আর এখানে কিন্তু অনেক ধরনের আইটেম দিয়েছে, 7খানা আইটেম আছে। আর তার সাথে হচ্ছে প্লেন ভাত, একটা কিন্তু লেগ পিস দেখতে পাচ্ছি আমরা, পিসটা কিন্তু এরকম বড়। তো অনেক তো হলো বিরিয়ানি, তো আজকে কিছু একটু বাঙালি খাবার ট্রাই করা যাক। কিন্তু তার জন্য আমরা কিন্তু চলে এসেছি, এই দেখতে পাচ্ছ আমার ওপরে আছে রেস্টুরেন্টটা আহারে বাঙালি। তো এখানে কিন্তু বাঙালি সমস্ত রকমের আইটেম পাওয়া যায়। আর আজকে আমরা বেসিক্যালি এসেছি হচ্ছে এটা থালি ট্রাই করতে। থালিটা হচ্ছে বিভিন্ন ধরনের তোমরা থালি পেয়ে যাবে। একটা হচ্ছে আছে নর্মাল ভেজ থালি, তাছাড়া আছে চিকেন থালি, মাটন থালি। আজকে আমরা চিকেন থালি ট্রাই করবো। তো তার জন্য কিন্তু ওপরে যাব, আর ভিডিওর লাস্ট অব্দি কিন্তু তোমাদের বজায় থাকতে হবে অ্যাড্রেসটা জানতে হলে। তো চলো তাহলে বেশি দেরি না করে লেটস জাম্প অন দ্য ভিডিও। এখন কিন্তু চলে এসেছি আমরা আহারে বাঙালির রেস্টুরেন্টে। ফার্স্টে আমরা নিচ থেকে ওপরে উঠলাম সিঁড়ি দিয়ে। উঠে তোমরা এখানে দেখতে পাবে আমার ব্যাকগ্রাউন্ডে খুব ভালোভাবে এখানে যে আমাদের বাঙালি আনা, বাঙালি কালচার যেটা আমাদের, সেটা কিন্তু খুব ভালোভাবে এখানে বোঝানো হয়েছে। আর এখানে সমস্ত জায়গায় বিভিন্ন ধরনের আর্ট ডিজাইন, বিভিন্ন সব কিছু অনেক কিছু আছে। তো সেটা তোমাদের দেখাবো। ততক্ষণে আমরা অর্ডার দিয়েছি, তো দাদা এখন নিয়ে চলে এসছে। ফার্স্টে এটা শুরু করার আগে ততক্ষণে চলো কটা সিনেম্যাটিক শট তোমরা দেখে নাও। দেখতেই পেলে দাদা কিন্তু দিয়ে গেল এবার থালিটা। তো থালিটাতে ফার্স্টে তোমাদের প্রাইসটা বলে দিই। থালিটার প্রাইস হচ্ছে কিন্তু 239। আর এখানে কিন্তু অনেক ধরনের আইটেম দিয়েছে, 7খানা আইটেম আছে। আইটেমগুলো একবার দেখিয়ে দিই। এদিকে কিন্তু আছে প্লেন ডাল, এদিকে হচ্ছে শুক্তো, এদিকে আছে চাটনি, এদিকে হচ্ছে 2 পিস চিকেন, এদিকে একটা রসগোল্লা আছে, আর এদিকে ডাল দিয়ে খাওয়ার জন্য আলুর চিপস আছে, এদিকে একটা পাঁপড় আছে। তার সাথে হচ্ছে প্লেন ভাত, ঝুরঝুরে ভাত পুরো একদম, আর তার সাথে লঙ্কা একটা, আর একটা হচ্ছে গন্ধরাজ লেবু। তো আইটেমের দিক থেকে কিন্তু অনেকগুলো আইটেম আছে। সবার ফার্স্টে এবার টেস্টটা করে বলবো যে টেস্টটা কেমন এটার। তো চলো খাই এবারে। রাইসটা কিন্তু দেখতে পাচ্ছ খুবই ঝুরঝুরে, রাইসটা খুবই ভালো। ফার্স্টে একটু ডালটা দিয়ে একটু খেয়ে দেখি রাইসটা। আর হ্যাঁ, প্লেটের নিচে কিন্তু দেখতে হবে এখানে কিন্তু দাদার এখানে সব কিছু কিন্তু কাঁসার ব্যবহার করে, এমনকি গ্লাস দিয়েছে সেটাও কিন্তু কাঁসার গ্লাস। আর সব কটা বাটি থেকে শুরু করে সব কিছুই কাঁসার। আর বাটির নিচে কিন্তু কলা পাতার হালকা একটা প্রলেপ আছে, লেয়ার টাইপের আছে। তো যাই তোমাদের কলা পাতার ফিলটা একটু আসে, বাঙালি আনা বলে কথা। ডালটা দিয়ে একটু খেয়ে দেখি ফার্স্টে। ফার্স্ট বাইট নিই। ডালটা কিন্তু নর্মাল যেমন তোমরা বাড়িতে খাও ঠিক সেমনই প্লেন ডাল, হালকা একটু মিষ্টি বেশি, কিন্তু খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আরেকবার একটু নিই। ভালো ভালো। তো ডাল দিয়ে কিন্তু খেলাম ফার্স্টে। তো নেক্সট এবার শুক্তো ট্রাই করার পালা। শুক্তোটা একটু নিয়ে নিই। দেখতে পাচ্ছ আলু আছে, শিম আছে, তাছাড়া বড়ি আছে। যেমন তোমরা আর কি বাড়িতে শুক্তো বানাবে ঠিক সেরকমই দেখতে। খেতে হয়তো কেমন হবে জানি না, খেয়ে দেখি এবার। একটু অল্প আলু দিয়ে ভেঙে দেখি। যেমন তোমরা বাড়িতে
নর্মাল শুক্তো খাও তোমরা, ঠিক সেরকমই টেস্টটা, এমন কিছু আলাদা টেস্ট না। শুধু এখানে আসতে পারো তোমরা এই অ্যাম্বিয়েন্সের ফিলটা নিতে। আর দামটা কিন্তু বলবো আইটেমগুলো তুলনায় দামটা একদম ঠিকঠাকই আছে। তো এগুলো কিন্তু ট্রাই করতে তোমরা এখানে নিশ্চয়ই আসতে পারো। আর লাস্টে কিন্তু আমরা অ্যাড্রেসটা বলবো এখানে। শুক্তো দিয়ে খাওয়া কমপ্লিট, এবারে একটু আসি চিকেনে। চিকেনটা কিন্তু এখানে দেখতে হবে তোমরা 2 পিস চিকেন দিয়েছে, একটা কিন্তু লেগ পিস দেখতে পাচ্ছি আমরা, পিসটা কিন্তু এরকম বড়। পাশে নামিয়ে রাখি, একটু গ্রেভি নিয়ে দেখি কেমন খেতে। আর চিকেন এই পিসটা কিন্তু ভালোই বড়, বেশ পিস অনুযায়ী 2খানা পিস দিয়েছে। তো চিকেনটা দিয়ে এবার ট্রাই করে দেখি হাঁসটা। চিকেনটা কিন্তু বেশ ভালো খেতে, একটু ঝাল ঝাল আছে, তো আমার কিন্তু একটু ভালোই লাগছে। খুব ভালো চিকেনটা, একটু সেদ্ধ হয়েছে কিনা দেখে নি। ভাঙতেই কিন্তু খুলে গেল, একবার দেখিয়ে দেবো সফটনেসটা, দেখতে পাচ্ছ খুব ভালো বলতেই কিন্তু সেদ্ধটা হয়েছে। মশলাগুলো পুরো পারফেক্ট ঢুকেছে, আর ঝোলটার সাথে কিন্তু বেশ ভালোই লাগছে গ্রেভিটার সাথে। চিকেনটা দিয়ে একটু খেয়ে দেখি। চিকেন কিন্তু বেশ ভালো খেতে। এবার আইটেমগুলো শেষ করে নিই, তারপরে আসছি ডেজার্টে। তো খাওয়া দাওয়া কিন্তু শেষ একদম, সব আইটেমগুলো কিন্তু খুবই ভালো ছিল। তো এবারে আসি ডেজার্টে। ডেজার্টে আমার হাতে কিন্তু এখন আছে চাটনি, আমের চাটনি, দেখতে পাচ্ছ কাজু কাজু দেওয়া। তো একটু খেয়ে দেখি। আমের চাটনি না নর্মাল এভারেজ, যেরকম তোমরা বাড়িতে চাটনি খাবে আমের ঠিক সেরকমই টিপিক্যাল স্বাদ আসছে। পাঁপড়টা দিয়ে একটু খাই, অল্পই নিই, আমটা উঠছে না। বেশ ভালো। তো রসগোল্লাতে আসি এবারে। দেখতে পাচ্ছ 1 পিস রসগোল্লা আছে। তো খেয়ে এবার দেখি এটা কেমন খেতে। রসগোল্লা আশা করি যেরকম নর্মাল সেরকমই হবে, খেয়ে দেখি এবার। রসগোল্লাটাও খুব ভালো খেতে। তো তোমরা কিন্তু এখানে নিশ্চয়ই আসতে পারো। অ্যাড্রেস আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তাছাড়া ভিডিওর লাস্টে আমরা তোমাদেরকে কিন্তু অ্যাড্রেসটা বলে দেবো। আর এসে কিন্তু এই থালিটা, তাছাড়া এছাড়া এখানে অন্য অনেক ধরনের আইটেম আছে, তো তোমরা এখানে এসে কিন্তু নিশ্চয়ই এগুলো ট্রাই করতে পারো। আমরা আজকে শুধু চিকেন থালিটা খেলাম, অন্যগুলো ট্রাই করা হয়নি আমাদের। তো তোমরা কিন্তু এখানে এসে নিশ্চয়ই এগুলো ট্রাই করতে পারো, মোস্টলি রেকমেন্ডেড বাঙালি ফুড লাভার্সদের জন্য। আজকে কিন্তু আমরা ট্রাই করলাম দেখতে পেলে চিকেন থালি আহারে বাঙালির রেস্টুরেন্টের। তো সবকটা আইটেমই বলতে গেলে খুবই ভালো ছিল, সকালিয়ানা ভাবছিল আইটেমগুলোর মধ্যে, আর খুবই ভালো ছিল কিন্তু খেতে। তো তোমরা একবার নিশ্চয়ই কিন্তু এখানে একবার এসে ট্রাইটা করতে পারো যদি তোমাদের বাঙালি খাবার খুব ভালো লেগে থাকে। তো তার জন্য কিন্তু আমরা তোমাদের অ্যাড্রেসটা বলবো। আর অ্যাড্রেসটা হচ্ছে কিন্তু দেখতে পাচ্ছ আমার এইদিকে পুরো নাগের বাজার মোড়টা আছে, এই মোড়ের ঠিক অপোজিটে দেখতে পাবে দোকানটা, ওখানে হচ্ছে দোকানটা ঠিক পাশে আমার। তো নিশ্চয়ই একবার তোমরা এখানে এসে ট্রাইটা করতে পারো। তাছাড়া আমরা কিন্তু গুগল ম্যাপ লিঙ্কটা পিন কমেন্টে দিয়ে রাখবো, যাতে তোমাদের এখানে আসার জন্য খুঁজতে কোনো রকমের সমস্যা না হয়। তো ভিডিওটা কিন্তু এই অবধি ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে মনে করে ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলে প্রথমবারের জন্য এলে মনে করে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের সাথে নিশ্চয়ই জায়গাটা সম্বন্ধে শেয়ার করো, আর নিশ্চয়ই কিন্তু তোমরা এখানে একবার এসে ট্রাই করতে পারো। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও, ততক্ষণের জন্য বাই।